হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম একটা আত্মীয়র বাড়িতে। তো ওখানে যাওয়ার পথে এই ব্রিজটা আর উপর দিয়ে যেতে হয়, তাই আমরা গাড়ি থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, সবাই মিলে ঘুরতে গেছিলাম। তো এখানে আমার সাথে আমার কিছু মামাতো বোন, ভাগ্নে ভাগ্নি সবাই আছে। আমরা মিলে অনেক মজা করলাম ব্রিজটাতে। তো ব্রিজটার উপরে দাঁড়িয়ে নিচে নদী, ওপরে আকাশ, চারপাশে সবুজ প্রকৃতি দেখতে সত্যি অনেক ভালো লাগছে। মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে যে কেউই ঘুরতে আসতে পারবেন। এখানে অনেক খাবারের দোকানও পাওয়া যায়, যেমন ফুচকা, চটপটি, বেলপুরি, এগুলোও পাওয়া যায়। এগুলো আসলে আপনারা এগুলো খেতে পারবেন। তাছাড়া সুন্দর সুন্দর ভিডিও নিতে পারবেন, ফটো তুলতে পারবেন। সত্যি ব্রিজটা নতুন উঠানো হয়েছে, দেখতে খুবই ভালো হয়েছে গ্রামের ভিতরে।